সীমার মধ্যে থাকা এমন কোনো কাজ নেই যা মানুষ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে মানুষ সকল কাজ করতে সক্ষম। 1992 সালের আগে জাপানে সবচেয়ে বেশি ভয়াবহ বন্যা দুর্যোগের দেখা দেয়। হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদ ক্ষতি হয়। গ্রাম থেকে শুরু করে শহরের রাজধানী টোকিওতেও এই বন্যা প্লাবিত হয়। ক্ষতি হয় কৃষিকাজ, ভেঙে যায় ভিটাবাড়ি এবং অসংখ্য মানুষের মৃত্যু হয়। মানুষের জান মাল এবং ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য জাপান সরকার মনোনিবেশন করেন বন্যা নিয়ন্ত্রণ করতে। 1992 সালে জাপান সরকার একটা প্রকল্প হাতে নেয়। সে প্রকল্পের নাম হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। 2006 সালে সেই ওয়াটার ট্যাঙ্ক প্রকল্পটি সম্পন্ন করেন। এই ওয়াটার ট্যাঙ্কের দৈর্ঘ্য ছিল 177 মিটার এবং এর প্রস্থ ছিল 78 মিটার।